আমরা চলে এসেছি এই বিল্ডিংটার ভেতরেই আমাদেরকে যেতে হবে। রিসর্ট টাইপের একটা কোনো জায়গায় চলে এসেছি, পুরো গাছপালা। আর বাড়িতে এসে দেখছি আর এক কাণ্ড, হচ্ছে না। মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বিজি মর্নিং আমার জন্য। এখনই আমার একটা ক্লায়েন্ট আছে, 9টা বাজতে যায়, করে উঠে তারপরে আমি ব্রেকফাস্ট টেবিলে তোমাদের সাথে কথা বলবো। চলো দিনটাকে শুরু করা যাক। পিছন পিছন সব সময় এই রুমে চলে আসে। চলো চলো চলো, আমার লেট হয়ে যাবে শোনা। স্ট্রেসফুল মর্নিং গেল। এখন ছেলেকে আমি বাইরে নিয়ে এসেছি খেলাতে, খেলিয়ে গিয়ে এখনো ব্রেকফাস্ট করিনি। সকালবেলা উঠতে একটু লেটও হয়ে গেছিলো, তাড়াহুড়ো করছিলাম, ক্লায়েন্ট এসে গেছিলো অলমোস্ট। আমাকে প্রীতিকে আজকে নিয়ে যেতে হবে ডিএমভিতে। আমি আর প্রীতি বেরিয়ে যাচ্ছি, এখন বাজতে যায় 1:45, আর প্রীতির 2:30টার সময় ডিএমভিতে অ্যাপয়েন্টমেন্ট আছে ড্রাইভিং লাইসেন্স অফিসে। প্রীতির ফার্স্ট টাইম টেক্সাস আইডি বানাতে চলেছে। আর যারা লাস্ট ফিউ ব্লগস দেখছো তারা জানো যে আমি বলেছিলাম রাস্তায় যেতে যেতে তোমাদেরকে একটা ছোট্ট স্টোরি বলবো। তো আমি প্রীতি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, যে গাড়ি বের করছে। তো রাস্তায় যেতে যেতে যদি আমি বলতে না পারি ওখানে গিয়ে বলবো, বিকজ আমি চাই না যে প্রীতি, আমি চাই ও কনসেন্ট্রেট করুক। অনেক সময় বেশি বক বক করলে ও নার্ভাস হয়ে যেতে পারে। তো ওখানে গিয়ে আমি তোমাদেরকে স্টোরিটা বলছি। চলো বেরোনো যাক। টেক্সাসের লরি, এখানে দেখা যাচ্ছে কিনা দেখো, এই জায়গাটাতে ছিঁড়ে গেছে, ওটাকে সেলাই করে নিয়েছে। আমরা চলে এসেছি এই বিল্ডিংটার ভেতরেই আমাদেরকে যেতে হবে। প্রীতি, তুই এক্সাইটেড? ফার্স্ট টাইম টেক্সাস আইডি পাচ্ছিস? হ্যাঁ। তো যাই ভেতরে, এখনও অনেকটাই টাইম আছে, যেহেতু প্রীতি ড্রাইভ করে আসলো, তো তাই জন্য আমরা একটু আর্লি বেরিয়ে গেছিলাম। তো কাজটা হয়ে যাক, তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। ভেতরে তো ভিডিও করতে পারবো না। তো এটা হচ্ছে এন্ট্রেন্সটা। আমরা আগে একবার এসেছিলাম, যার জন্যই বুঝতে পারছি যে কোথায় যেতে হবে না হবে। বসারও জায়গা আছে এখানে। দেখো কি সুন্দর, এটা গোলাপ গাছ, কিন্তু পুরো দেয়াল বেয়ে উঠেছে। প্রীতি এই দিকটাতে। ডিএমভি, বাট জায়গাটা দেখে মনে হচ্ছে যেন কোনো রেস্টুরেন্ট বা রিসর্ট টাইপের একটা কোনো জায়গায় চলে এসেছি। পুরো গাছপালা দিয়ে ভর্তি, এগুলো সব সানফ্লাওয়ার। কিন্তু এত রোদ্রে যাই না, শুকিয়ে গেছে না এরকম কেন? দেখে তো তাই লাগছে যে শুকিয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই ব্রাঞ্চটা এরকমই, আমি মানে জানাই ছিল যে এখানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন তোমাদেরকে স্টোরিটা বলে দিই। প্রীতির এটা হচ্ছে সেকেন্ড টাইম আমরা ডিএমভিতে আসলাম। আগের বার হয়নি, আর সেটা আর্লিয়ার এই ইয়ারের প্রথম দিকে ছিল। কেন হয়নি কি বৃত্তান্ত বলছি। এখানে আমেরিকাতে 15 বা 16 বছর বয়স থেকেই ড্রাইভিং শুরু করতে পারে। তো সেরকম এজ অফ 16-এ ওরা একটা লাইসেন্স দেয়, যেটা 6 মান্থ অন্তর অন্তর আই বিলিভ কে আপডেট করাতে হয়, যেহেতু আন্ডার এজ। 18 হয়ে গেলে তখন লাইসেন্স দেয়, যেটা 21 বছর পর্যন্ত 3 বছরের দিয়ে দেয়। আর 21 বছরের পরে 5 বছর অন্তর অন্তর, তখন আর ডিএমভিতে আসতেও হয় না, তুমি অনলাইনে সেটা রিনিউ করে দিতে পারো। প্রীতি যখন ওরকম প্রীতি রাইট ওয়ে, সেই দিনকার আমি সার্চ করে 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 যখন গেলাম, গিয়ে ওখানে রিনিউ করে আজকে আমরা আমার পারমিট পেয়ে গেছি। আচ্ছা, এখনো ড্রাইভিং টেস্ট দিয়ে ওর লাইসেন্স পরে আসলেই ওকে আইডি দিয়ে দেবে। এখন আমরা বাড়ি যাচ্ছি, টাটা। বেসিক্যালি এখন মানে সহ্য হচ্ছে না আমি এত বকছি। চলো দেখো, মা নেই, আর ছেলের কাণ্ড দেখো কি করছে, আমাকে অত্যাচার।
ফিনিশ করে দিল আমাকে। কি করছিস দেখা, সবাইকে দেখা তুই কি করছিস। মা নেই আর বাড়িতে আমাকে ফিনিশ করে দিল। হ্যাঁ কি হ্যালো হয়ে গেছে, হ্যালো বলা ফিনিশ। নাও গো ব্যাক টু ইয়োর ওয়ার্ক। কামড়ে শেষ করে দিল। আরেকবার দেখা কি করছিস, দেখা দেখা দেখা। এটা কি, কাকে কিসি করছো, সবাইকে কিসি দিচ্ছ? কি জোর কামড়াচ্ছে আমাকে সোফার মধ্যে আমাকে ফেলে আমার উপর অত্যাচার করছে কিরকম। কিরকম অত্যাচার করছিস? সবাইকে দেখা দেখিয়ে দে। বাড়িতে চলে এসেছি। সরি, ওখানে পুরো স্টোরিটা বলতে পারলাম না বিকজ এতই গরম, ভেতরে তো ভিডিও করা যাচ্ছিল না। আর বাইরে এসে গাড়ির ওখানে যখন মানে ভাবছিলাম পুরোটা বলবো, প্রীতিও একটুখানি টায়ার্ড হয়ে যাচ্ছিল এত গরমে, চলে আসলাম। আর না, যাওয়ার সময় আমরা লাঞ্চ করে যাইনি বিকজ ব্রেকফাস্ট লেট করে করেছি, বাট আসবার সময় তখন খিদে পেয়ে গেছে। এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এখন ছেলেকে ঘুম পাড়িয়ে আসলাম। আর বাড়িতে এসে দেখছি আর এক কাণ্ড, এই গরম। আর আজকে প্রচণ্ড গরম, তার মধ্যে আমাদের দুটো ফ্লোরের দুটো আলাদা আলাদা এসির ইউনিট, তো ওপরটা কাজ করছে, নিচেরটা এসে দেখছি কি গরম গরম হাওয়া বেরোচ্ছে। তো আমি নভকে বললাম যে তোর ফিল হচ্ছে না একটু গরম গরম হাওয়া বেরোচ্ছে? তখন ও চেক করে দেখলো যে খারাপ হয়ে গেছে। তো এখন সেই নিয়ে এতক্ষণ দৌড়াদৌড়ি চলছে। ও এক্ষুনি হোম ডিপো গেল, কি কিনবে জানি না, নিজে থেকে ফিক্স করবার চেষ্টা করবে। আর অ্যাপয়েন্টমেন্টও নিয়েছে, যারা এসে ফিক্স করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে টিউসডের, আর আজকে হচ্ছে ফ্রাইডে। তো জানি না কি হবে না হবে, যদিও আমাদের ওপরটা চলছে, তো এনি কেস আমরা ওপরে গিয়েও শুতে পারবো। তো যেরকমটা বলছিলাম যে প্রীতিকে আমি আজকের থেকে না, ও যখন 16 বছর হলো তখন থেকে আমি ওকে গাড়ি চালানো শেখাচ্ছি, কিন্তু ইন বিটুইনে আবার স্টপ হয়ে গেছিলো, সেই স্টোরিটা বলি। তো তখন 16 বছর ওর বয়স হলো, শেখানো শুরু করলাম। এমনি লেট করেছি বিকজ এখানে 14-15 বছর বয়স থেকেই শুরু করে দেয়। তো যখন আমি জবের থেকে তখন আসতাম রাত্রিরে, মানে লেট নাইটে 11টা নাগাদ, 11:30 নাগাদ, যখন পার্কিং লট সব ফাঁকা থাকতো, ওকে নিয়ে যেতাম প্র্যাকটিস করাতে। গেলাম কয়েকদিন, তারপরে পরেই কোভিড হিট করলো। তো কোভিডে ওর যে একটা সেই জোশ এসছিল যে চলো আমার আইডি বানাতে হবে, কোভিডে পুরো একদম ধামাচাপা পড়ে গেল। তবে তো কিভাবে দেখতে দেখতে 2 বছর কেটে গেল। যখন সব কিছু ওপেনও হয়েছে তখন কি ভাবলাম যে ও অলমোস্ট 18 হতে যাচ্ছে, তো ঠিক আছে, যখন এত লেটই হয়ে গেছে 18 হয়ে যাক, ওর বার্থডেটা চলে গেলে তারপরে আমরা যাব, তাহলে 3 বছরের ওকে আইডি দিয়ে দেবে। সেই ভেবে আমরা ওয়েট করেছি। এবারে যখন এই বছরটা পড়লো, মানে ওর ডিসেম্বরে 18 হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি, আই থিঙ্ক ফেব্রুয়ারি নাগাদ আমরা গেছিলাম, সেম ডিএমভিতেই গেছিলাম। যাওয়ার পর আমরা ফাইন্ড করলাম যে ওর পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, তাই জন্য ওর আইডি দেবে না। এইবারে তখন খুব স্ট্রেস হয়ে গেছিল বিকজ তার আগেই নভ ছেলের জন্য আর ওর জন্য পাসপোর্ট অ্যাপ্লাই করেছিল। তো ওরা করেছিল পোস্ট অফিস থেকে, পাসপোর্ট অফিস থেকে না। তো পোস্ট অফিসে আমি যখন ওরা করছিল, নব অ্যাপ্লাই করছিল, আমি তখন এমনি কথা জিজ্ঞাসা করেছিলাম যে এরকম পিতিরটাও তো রিনিউ করতে হবে। জিজ্ঞাসা করলাম যে এখানে মানে পাসপোর্ট রিনিউ করতে কি লাগবে। ওই মহিলাটা বলেছিল যে আইডি লাগবে, স্টেট আইডি। তো তখন আমি ভাবলাম যে ওকে পাসপোর্ট অ্যাপ্লাই করতে স্টেট আইডি লাগবে, স্টেট আইডি করতে বলছে পাসপোর্ট লাগবে, তাহলে কি করব। আর প্রীতির না যে সিটিজেনশিপ সার্টিফিকেশনও একটা হয়, সেটা করানো নেই। প্রীতি জাস্ট প্যারেন্ট থেকে ও সিটিজেন হয়ে গেছিল, ওকে ডাইরেক্ট পাসপোর্ট দিয়ে দিয়েছিল। আর প্রীতি ইন্ডিয়াতে বর্ন হয়েছে, সেটাও আর একটা ব্যাপার। প্যারেন্টের থেকে পাসপোর্ট পেয়ে যায়, কিন্তু তাদের পাসপোর্টটাই এভরিথিং, লিগাল ডকুমেন্ট। কিন্তু আহানের যেমন, আবার ও যেহেতু এখানে বর্ন হয়েছে, ওর বার্থ সার্টিফিকেটটা হচ্ছে এভরিথিং হবে। কি করব, মাথায় প্রচণ্ড স্ট্রেস হয়ে গেল। তারপরে একে কল করছি, ওকে কল করছি, ডাইরেক্ট আমি তোমার পাসপোর্ট অফিসে কল করেছি। দেখলাম, তারপরে কল করছি, কল তুলছিল না অ্যাট ফার্স্ট। তারপর আমি সার্চও করছিলাম, তো দেখলাম একটাই আমাদের প্লাস পয়েন্ট পেয়ে গেছিলাম, যে প্রীতির ওল্ড যে পাসপোর্টটা ছিল ওটা 16 বছর বয়সের আগের পাসপোর্ট ছিল, যেটাই আমাদের প্লাস পয়েন্ট হয়ে গেছে। আর ওই পুরনো পাসপোর্ট দিয়েই আমরা আবার রিনিউ করতে পেরেছি। যদি ওটা না থাকতো তাহলে গেছিল পুরো কেস। ওই দিনই সেম ডেতেই আমি গিয়ে ওর পাসপোর্ট অ্যাপ্লাই করলাম। পাসপোর্ট করতে তো মানে আসতে তো 8 to 11 উইকস বলেছিল, কিন্তু আমি তখনই ডিএমভির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম। আর এখন কি হয়েছে, কোভিডের পরে সব কিছু এত চেঞ্জ হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্টও 2-3 মাস পর পর দিচ্ছে। ও ফাইনালি আজকে যেটা গেল, গিয়ে পেলো, আর্নার পারমিট নিল
ফাইনালি তো এই লার্নার পারমিটটা হচ্ছে যে এখানে লাইসেন্স বের করতে গেলে প্রথমে তো 6 আওয়ার্সের একটা কোর্স থাকে, অনলাইন কোর্স, পরীক্ষা দিতে হয়, পেপার পাস করলে পেপার দেয়, সেই পেপারটা নিয়ে গিয়ে ফার্স্ট স্টেপ হচ্ছে লার্নার পারমিট। লার্নার পারমিট নিয়ে তুমি ড্রাইভ করতে পারো, কিন্তু তোমার পাশের সিটে একজন লাইসেন্স হোল্ডারকে বসতে হবে অলওয়েজ, সেইভাবে ড্রাইভ করতে হবে। তো যেটা যদিও বা অনেকেই ফলো করে না, চলে যায়, কিন্তু পুলিশ যদি স্টপ করে তাহলে তো অসুবিধা, টিকিট খেয়ে যাবে। তো সেইটা এখন দিল। এখন নেক্সট স্টেপ হচ্ছে ও যখনই আমরা আবার নেক্সট অ্যাপয়েন্টমেন্ট পাবো, যেটা আমি আজকেই আবার বুক করব, তো সেই অ্যাপয়েন্টমেন্টে গিয়ে ও ডাইরেক্ট ড্রাইভিং টেস্ট দেবে, লাইসেন্স বের করে নেবে। তো এটাই গল্প ছিল যে ওকে আমি এখন থেকে না 2 বছর আগে থেকে, তারপরে ইভেন ছেলে পেটে ছিল তখনও আমি অনেক দিন নিয়ে গেছিলাম ওকে রাত্রিরে করে ড্রাইভিং শেখাতে, কিন্তু ওই মাঝখানে না ল্যাথ খেয়ে গেছিলো। তো যাই হোক, এটাই স্টোরি ছিল। আর এখন আমি ওয়েট করছি নব কখন আসবে, কখন এসি ঠিক করবে, আদেও পারবে কিনা দেখি। আমরা বাইরে চলে এসেছি। এই নব হোম ডিপো থেকে গিয়ে পার্স নিয়ে আসলো, একে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আধা ঘন্টা একটু ঘুমালো, গরমে ওপরেও নিয়ে গেলাম কিন্তু ও ঘুমাতে পারলো না। হোম ডিপো থেকে কিনিনি, হোম ডিপোতে পাওয়া যায় না, আমি জানতাম না, অনলাইনেই শুধু পাওয়া যায়, বাট ইন স্টোরে ওরা ক্যাপাসিটার বিক্রি করে না। ওকে, তো হোম ডিপো বা লোজে পাইনি, তো আমি এস হার্ডওয়্যার বলে একটা দোকান আছে যেখানে দেখলাম যে ওদের অ্যাভেলেবেল আছে, আমার বাড়ির থেকে 4 মাইলস। তো আমি ওখানে গিয়ে আমি এই ক্যাপাসিটারটা কিনে আনলাম। আমি জানি না হবে কিনা, কিন্তু ইউটিউবে দেখাচ্ছে যে মোস্ট অফ দ্য টাইম এরকম প্রবলেম হলে ক্যাপাসিটার চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। তো আমি এখন এই ক্যাপাসিটারটা চেঞ্জ করবো, তো আমি মেন সুইচটা অফ করে দিয়েছি, মেন ইউনিটটা। তো আমি এখন এখান থেকে ফিউজটাকে খুলে ফেলবো। আর এ দেখো এখানে আমাদেরকে এখান থেকে ডাকছে, চলায় তাড়াতাড়ি চলায়। আর তোমাদের দুটো ইউনিট দেখিয়ে দিই, একটা আমাদের ওপর তলার, একটা নিচের তলার। আই থিঙ্ক ছোটটা ওপর তলার, তাই তো? হ্যাঁ, আর এই বড়টা হচ্ছে নিচের তলা। হোপফুলি বেশিক্ষণ লাগবে না, আমি ইউটিউবে ভিডিও দেখে নিয়েছি কিভাবে করে, তো দেখা যাক। এটা হচ্ছে এসির আউটডোর ইউনিটটা। তো এই আউটডোর ইউনিটের পেছনে এই জায়গাটায় ক্যাপাসিটারটা থাকে। তো আমি আগে স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি। আমি জানতাম না অ্যাকচুয়ালি স্ক্রুটার সাইজ কত, তার জন্য আমি এইরকম একটা পুরো সেট কিনে এনেছি যেটা ফিট হবে। নব এখন সফটওয়্যার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে পরিবর্তন হয়ে গেছে। এই আমি খুলে দিলাম। এইটা হচ্ছে ক্যাপাসিটারটা, ঠিক আছে? তো এই জিনিসটা আমাকে চেঞ্জ করতে হবে, হোপফুলি এটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। এই মা চলা এদিকে আয়। এটা চেঞ্জ করার আগে আমি দেখে নেবো এটার কি রকম ভাবে লাগানো আছে, তো আমি সেইভাবেই লাগাবো। এই করার চেষ্টা করছি তাতে সঞ্চিতার কাস্টমার আছে, যেন অসুবিধা না হয়। তো আমি পিকচারটা তুলে রাখলাম। আসো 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 আসো, ভয় পাচ্ছে, ওখানে ওই পাথর, তো পাথরে করে আসতে পারছে না। এই পাথর রয়েছে তো এই জায়গাটা, এই জন্য ভয় পাচ্ছে, স্টেপ নিতে পারছে না। আসো, চলে আসো। মিনিটের কাজ, আমি জানি না এটা ঠিক হবে কিনা। যদি এটা ঠিক হয়ে যায় লাগানোতে, তাহলে আই এম সো হ্যাপি। আই উইল বি সেভিং মেবি $250-300। বাট এই 5-10 মিনিটের কাজটা যদি কোনো টেকনিশিয়ান এসে করে, তাহলে লাস্ট টাইম এরকম একটা হয়েছিল, আমি জাস্ট এসির জন্য একবার কল করেছিলাম, তো $250-300 টাকা চেয়েছিল, $250-300। তো লেটস সি। অ্যাকচুয়ালি দাম নিল হচ্ছে $25। অ্যামাজনে আরও কমে হয়তো পাওয়া যায়, $10-12, $15 পাওয়া যায়, বাট আমি কোনো অপশান নেই, তো আমি এটা $25 দিয়ে কিনে আনলাম। এখন এই প্লাগগুলোকে আনপ্লাগ করে দেবো এখান থেকে, এরকম করে। করে এটাকে আমি খুলে বার করে নিয়ে চলে আসবো। আমি পুরোটা খুলবো না, যাতে আমার লাগাতে সুবিধা হয়। আমি শুধু এই মালটাকে খুলে নিয়ে চলে আসলাম। এটা দেখো, এটা দেখে কিনতে হবে। এই যে 45+5 MFD, এটাও 45+5 মাইক্রো, 440 ভোল্ট, এটাও 440 ভোল্ট। এই যে 350 ভোল্ট টু 440, ওকে। তো দুটোই সাপোর্ট করে, 370/440। ওকে, লাগিয়ে দেবো। এটাকে লাগিয়ে দিলাম আমি।
একটুখানি ঘুরিয়ে দেবো পজিশন মতো। চারটা তুলে রেখেছিলাম, তো সেই হিসাবে আমি এবার প্লাগগুলোকে লাগিয়ে দেবো। দেখা যে ব্লু, আচ্ছা এইটা যাবে ফ্যানে, দিস উইল গো টু ফ্যান। হয়ে গেছে আমার কাজ। আমি শুধু এবার এটা হয়ে গেলে আমি শুধু চালিয়ে একবার দেখে নেবো ঠান্ডা হচ্ছে কিনা। তোমরা উইশ করো যেন ঠান্ডা হয়। এটা যাবে সিতে। That's all. I'm done. একবার চেক করে নি কানেকশন। নব পিকচার তুলে রেখেছিল, সেটা দিয়ে দেখে নিচ্ছে যে সেম সেম লাগালো কিনা। I'm done. তো আমি মেন সুইচটা অন করে এলাম বাইরে থেকে। এবার আমি দেখবো আমার থার্মোস্ট্যাটটা অন করে, এটা আমার ফোনের মধ্যে অ্যাপ রয়েছে গুগলের থার্মোস্ট্যাট। তো আমি থার্মোস্ট্যাটটা এখন অন করে দেখবো যে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে কিনা এই ভেন্ট দিয়ে। তো আমি এখন অন করছি ডাউনস্টেয়ার। চাতক পাখির মতন হা করে ওপর দিকে তাকিয়ে আছে। এখন ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। ঠান্ডা বেরোচ্ছে? হ্যাঁ, হালকা হালকা, মানে ঠান্ডা তো হবে না, ভেতরটা 80 ডিগ্রি হয়ে রয়েছে, কিন্তু মানে যেই চালের একটা কিরকম গন্ধ টাইপের বেরোলো, বিকজ ভেন্টটা তো গরম হয়ে রয়েছে না, তো এই ভেন্টটাতে গরম হাওয়াটা বেরিয়ে গেল। তাহলে একটু চালিয়ে রাখ, তাহলে ফিল করব। হ্যাঁ, এবার দেখ এখানটা দাঁড়া। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া এখন বেরোচ্ছে। এখন সেটা আমি এতে দেখলেই বুঝতে পারবো যে এখানে কমছে না বাড়ছে। রাখলে এখন আমি বুঝে যাবো যে কত হচ্ছে। ঠিক আছে, মোটামুটি দেখ না, এখানে দাঁড়ালেই তুই বুঝতে পারবি এখন ঠান্ডা হাওয়া আসছে। আই ক্যান ফিল ইট। তো এখন ওপরেরটা আমি চালিয়ে দিলাম, তো ওপর নিচ দুটোই এখন চলছে। দেখা যাক কত তাড়াতাড়ি ঠান্ডা হয়। 5-10 মিনিট পরে আমি এখানটা দেখাবো যে টেম্পারেচার কত হয়েছে। এখন 80 আছে, তো 5-10 মিনিটে হোপফুলি এটা 79-78 হয়ে যাওয়া উচিত। 10-15 মিনিট ধরে এখন চলছে। তো এই যে আমি দেখিয়ে দিই, 80 ছিল ভেতরে টেম্পারেচার, তো এখন 78 দেখাচ্ছে। ঠান্ডা হচ্ছে। এবার আমরাও ফিল করতে পারছি ঠান্ডা হচ্ছে। থ্যাংক গড, লাইক টুডে উই সেভড $250। পেপসি খাচ্ছে, পেপসি। কত টিকি খুশ হো গয়া মান। চুল দেখো, সজারুর কাটা। খেয়ে নিল বাবা একটু কোনো রকমের ভদ্রস্ত বানিয়ে দিল সেটাকে। এখন বাজতে যায় 11টা। তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিয়েই, নর্মাল হয়েছে 74-এ দেওয়া, 74ই আছে। ফাইনালি পুরো কুল ডাউন হয়ে গেছে বাড়ি। যাই হোক, এইভাবে আজকে দিনটা কেটে গেল। আসলে তোমাদের কিছু ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার নেক্সট ব্লগে দেখা হবে, কারণ আমি এখানে আজকে ব্লগটা এন্ড করছি। আমরা এখন বসে টিভি দেখবো। নতুন মুভি দিয়েছে ডার্লিং, ডার্লিং, আমরা এখন বসে সেটা দেখবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। বাই বাই।